নমস্কার। আজকে যে বিষয়ে ক্লাস বা যে বিষয় আমি পড়াতে চলেছি, বোঝাতে চলেছি, সেটা হলো কম্পিউটারে আমাদের যে নেটওয়ার্কিং কেবল দেখি, আমাদের RJ45 কানেক্টর দিয়ে যে ক্যাট কেবল আমাদের ইনস্টল করা হয়, সেই ক্যাট কেবল আমি কীভাবে ইনস্টল করব বা তার সিস্টেমটা কি সেটা জানতে হবে। সেটা না জানলে আমি কিন্তু ক্যাট কেবল আর কি RJ45-এর সাথে আমি কানেক্ট করতে পারবো না। যদিও পারি, তাহলে কিন্তু নেট কানেকশান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক কানেকশান যে হবে, এটার কিন্তু কোনো সিওরিটি নেই, পাবো না। তো তার একটা থিওরি আছে, তার একটা মেথড আছে, সেটাকে আমরা জানবো আজকে। তো এখানে আমি ক্যাট কেবল কিছু এনেছি। এইটা ক্যাট কেবল, অবশ্যই এটা ল্যান কেবল। এটা এটা হলো, এটা বাজার থেকে পারচেস করা, অর্থাৎ এটা কেনা। আর এটা হলো আমার হ্যান্ডমেড, অর্থাৎ এই কানেক্টরটা আমি আর কি লাগিয়েছি, ইনস্টল করেছি। তো এই একটা মেথড আছে কীভাবে ইনস্টল করতে হয়, সেটা নিয়ম জানতে হয়। না জানলে আমি যদি উল্টোপাল্টাভাবে আমি যদি কানেকশান করি, বা মানে আমি যদি নির্দিষ্ট নিয়ম না মেনে যদি কানেকশান করি, তাহলে কিন্তু সেখানে কাজ হবে না। যাই হোক, এটা আমরা দেখেছি যে এই হলো কম্পিউটারের ল্যান পোর্ট, এইটা হলো ল্যান পোর্ট, এইটা হলো ল্যান পোর্ট, এই দুটো ইউএসবি, এই ল্যান পোর্টে আমাদের RJ45 কেবল ইনস্টল করতে হয়। তো দেখো ভালো করে, এখানে লক্ষ্য রাখলে দেখা যাবে এই যে নচ আছে, এই নচের সোজা এই নচটা এইভাবে ইনসার্ট করতে হয়। এই আওয়াজ হলো, এটা প্রপারভাবে এটা জ্যাক হলো। এইটা হবে আরেকটি পার্টি, মানে আরেকটি, এটা সুইচে যেতে পারে, এটা হাবে যেতে পারে, এই এনটা এটা কোনো কম্পিউটারে যেতে পারে। তো সেটা আমরা দেখব, সেটা আমরা জানব। এখানে আমি একটা ছবি দিয়েছি, যেখানে দুটো কম্পিউটারের মধ্যে ল্যান কানেকশান করা হচ্ছে। ভালো করে এখানে দেখলে বুঝতে পারা যাবে ল্যান কানেকশান PC1 অ্যান্ড PC2। এটা হলো কি ল্যান কেবল। তো এইখানে এই দুটো কম্পিউটারের আমাদের সিস্টেম ইউনিটের সাথে আমাদের ল্যান কানেকশান কানেক্ট করা হয়েছে। তো এইখানে ল্যান কেবল দিয়ে যে কানেক্ট করা হয়, এইটা এক ধরনের কানেকশান। এটাকে বলা হয় আমাদের পিয়ার টু পিয়ার কানেকশান, বা আমাদের মেশিন টু মেশিন কানেকশান বলা হয়। এখানে মাঝখানে কিন্তু কোনো হাব বা সুইচ বা রাউটার বা অন্য কিছু, আমরা এখানে কোনো নেটওয়ার্কিং ডিভাইস আমরা ইউজ করছি না। তো এইটা একটা টাইপের কানেকশান, এর কানেকশান সিস্টেম এক রকমের হয়। আবার আরেকটা কানেকশান সিস্টেম হয়, সেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই চিত্রের দিকে আমরা লক্ষ্য করলে দেখব, এখানে যে ছবিটা দেওয়া আছে, এখানে PC1 সেই আগের মতোই, এটা PC2 কম্পিউটার 2। মাঝখানে একটি হাব বা সুইচ, দুটোর মধ্যে যে কোনো একটি নেটওয়ার্কিং ডিভাইস আমরা এখানে ব্যবহার করেছি। তো এইটার কিন্তু কানেকশান ডায়াগ্রাম বা কানেকশান যেভাবে করব, কেবল কানেকশানটা, সেই কেবিলের যে আমরা কেবল কনফিগারেশন সেটআপটা কিন্তু একটু আলাদা। তো আমরা সেই জায়গাতে আসি, তাহলে বোঝা গেল প্রথমটাতে আমরা মেশিন টু মেশিন, মানে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে ডিরেক্ট কানেকশান করব থ্রু আমাদের ক্যাট কেবলের মাধ্যমে, এবং দুটো কম্পিউটারে RJ45 যে ল্যান কানেক্টর আছে, ল্যান পোর্ট আছে, সেই ল্যান পোর্টে আমি কানেক্ট করব। এইটা একটা কানেকশান হয়। আর একটা কানেকশান হয় দুই বা তার বেশি কম্পিউটার, এখানে তিনটে থাকতে পারে। মানে আমি এখানে আরেকটা PC3 দিতে পারি, এখান থেকে PC3 কানেকশান হতেই পারে। তো এটাও একটা ধরনের কানেকশান হতে পারে। তো সেক্ষেত্রে এর কানেকশান যে সিস্টেম, তার কানেকশানের যে পদ্ধতি,
কেবলিং সিস্টেম, এরা দুটোর মধ্যে তফাৎ আছে। তো সেটা আমরা পরের পার্টে আসছি। পরে আমরা যেখানে এসেছি সেটা হলো একটা স্ট্যান্ডার্ডের কথা বলা হচ্ছে। এই স্ট্যান্ডার্ডটা কি, আমাদের কম্পিউটারে যখন ল্যান কেবল কানেক্ট করা হয়, এখানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আমাদের কেবল কানেকশন করা হয়। সেই স্ট্যান্ডার্ডটা হচ্ছে দুটো স্ট্যান্ডার্ড হয়, একটা হলো T568A, বা আমরা শুধুমাত্র 568A বলতে পারি, এবং আরেকটা হলো 568B। এই দুটো স্ট্যান্ডার্ড বা দুটো মডেল আছে। এই দুটো স্ট্যান্ডার্ড বা মডেলের ওপরে আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্কের যে কেবলিং করা হয় সেই কেবলিংগুলো নির্ভর করে। তো এইখানে স্ট্যান্ডার্ডের পরে আসছে কানেকশান পদ্ধতি। সেখানে দু রকমের কানেকশান পদ্ধতি হয়, একটা হচ্ছে স্ট্রেট কেবল আর একটা হচ্ছে ক্রস ওভার কেবল। তো একটা হচ্ছে স্ট্রেট কেবলে কীভাবে আমরা আসবো। স্ট্রেট কেবলটা আমি বলি, একটা যদি কম্পিউটারে ধরা যাক PC1 PC2, এই দুটো কম্পিউটারের মধ্যে আমি যদি কেবল কানেক্ট করি এবং সেটা যদি দুই প্রান্তের কানেক্টার এই দিকের কানেক্টার এবং এই দিকের কানেক্টার যদি 568A অথবা 568B এই দুটোই যদি থাকে, তাহলে আমি সেটাকে বলবো স্ট্রেট কানেকশন বা স্ট্রেট কেবল বলতে পারি। কি বললাম, এই দিকে এই কম্পিউটারের যে এন্ড, অর্থাৎ আমি একটু দেখাই, এই তো দুটো এন্ড, এইটা ধরা যাক এইখানে আসবে, এইটা এইখানে আসবে। তো এর যে কানেকশানটা করা হয়েছে, এই যে জায়গাটা, তারের যে সেট আপ, কোন তারের পরে কোন তার এখানে আসবে, এখানে তারের বিভিন্ন কালারিং আছে, আমি বলে দিয়েছিলাম সম্ভবত। এখানে তারের কালার আছে, বিভিন্ন রঙের আছে তার, এখানে অরেঞ্জের তার আছে, এখানে গ্রিন তার আছে, এখানে ব্লু তার আছে, এখানে ব্রাউন তার আছে, আবার অরেঞ্জ হোয়াইট আছে, ব্লু হোয়াইট আছে, গ্রিন হোয়াইট আছে, ব্রাউন হোয়াইট আছে। তো এই রকম তারের আর কি রং আছে। সেই রঙগুলোকে পরপর সাজিয়ে, মানে সেই রঙের তারগুলোকে পরপর সাজিয়ে যে একটা কানেকশান করা হয়, তারই নাম একটা হচ্ছে 568A মডিউল, আর একটা হলো 568B মডিউল। তো এইখানে যদি উভয় প্রান্তের তারে এই এন্ড এবং এই এন্ড দুটোই যদি 568A মেনটেন করা হয়, তখন আমরা তাকে বলবো এটা হচ্ছে স্ট্রেট কেবল। আর যদি উভয় প্রান্তেই 568B এবং 568B মেনটেন করা হয়, তখন আমরা তাকে বলবো স্ট্রেট কেবল। এইবারে ক্রস কেবল কাকে বলবো? ক্রস কেবল হবে দুটোর বিপরীত, অর্থাৎ এটা হলো ক্রসে আমরা কি করব, যদি এই দিকে 568A মেনটেন করা হয়, তাহলে এই দিকে হবে 568B, অথবা 568 যদি এই দিকে B মেনটেন করা হয় PC1-এ, তাহলে PC2-এ হবে 568A। এইটাকে বলবো আমরা ক্রস ওভার কেবল বা আমরা ক্রস কেবল, এইটাকে আমরা বলতে পারি। তো এই দুটো সিস্টেমে আমাদের নেটওয়ার্ক কানেকশানে কেবলিং করা হয়। একটা হচ্ছে স্ট্রেট কেবল, যেটা দুই প্রান্ত সমান হবে, দুই প্রান্তেই হবে 568A অথবা 568B। আর আরেকটা হলো ক্রস ওভার কেবল, যেটা একটি প্রান্তে 568A থাকবে এবং আরেকটি প্রান্তে 568B থাকবে। তো এই হলো আমাদের কেবলিংয়ের সিস্টেম। এইবারে আমরা আসব কালার কোডিংয়ের জায়গায়। চলে এলাম আমরা। তো এইখানে যেটা দেখার কথা,
সেটা হলো 568A স্ট্যান্ডার্ডে আমাদের মানে কালার কোডিং স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের RJ45 বা ল্যান্ড পোর্টে আমাদের পরপর 1 নম্বর থেকে 8 নম্বর এই যে পরপর 8টা পিন আছে, তো এই 1 থেকে 8 নম্বর পিনে কোন কোন কালারের তার আর কি ক্রিম হবে, মানে কোন কোন কালারের তার আর কি জয়েন হবে। তো এই হলো RJ45-এর একটা জয়নিং আলাদা করে কাটা আছে। এইটা হলো RJ45 কানেক্টর, এটা 8টা পিন আছে। 8টা পিনে আমরা 8টা ওয়্যার কীভাবে ইনস্টল করব, কীভাবে তার কনফিগার থাকবে সেটা। তো এটা হলো 568A স্ট্যান্ডার্ড অনুযায়ী 1 নম্বর ওয়্যারে থাকবে গ্রিন হোয়াইট, 2 নম্বর আর কি পিনে থাকবে 1 নম্বর পিনে থাকবে গ্রিন হোয়াইট, 2 নম্বরে থাকবে গ্রিন, 3 নম্বরে থাকবে অরেঞ্জ হোয়াইট, তারপরে 4-এ থাকবে ব্লু, 5-এ থাকবে ব্লু হোয়াইট, 6-এ থাকবে অরেঞ্জ, 7-এ থাকবে ব্রাউন হোয়াইট এবং লাস্ট 8 নম্বর পিনে থাকবে ব্রাউন। তো এইটা কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে? 568A স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের কাজ হচ্ছে। আমাদের 568A অনুযায়ী যে কাজটা হয় এর বিপরীতে থাকে কি 568B, যেটা আমরা এটা 568B হিসাবে কানেক্ট করা আছে। তো আমরা পরে আসছি 568B-তে। এখানে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড আমরা দেখলাম, পরে আসছি 568B স্ট্যান্ডার্ড। এটা কি? এইখানে 1 নম্বর ওয়্যারে 1 নম্বর পিনে থাকবে অরেঞ্জ হোয়াইট, 2 নম্বর পিনে থাকবে অরেঞ্জ, 3 নম্বর পিনে থাকবে গ্রিন হোয়াইট, 4-এ থাকবে ব্লু, 5 নম্বরে থাকবে ব্লু হোয়াইট, 6 নম্বর পিনে থাকবে গ্রিন, 7 নম্বর পিনে থাকবে ব্রাউন হোয়াইট এবং 8 নম্বর পিনে থাকবে ব্রাউন। তো এইখানে 568A এবং 568B এই দুটো ধরনের যে কেবেলিং হয়, সেই দুটো ধরনের কেবেলিংয়ে দেখো আমরা এখানে ভালো করে দেখলে বুঝতে পারবো যেটা স্ট্যান্ডার্ডের কথা বলা হচ্ছে। এখানে এই 4 নম্বর পিন, 5 নম্বর পিন, 7 নম্বর, 8 নম্বর, এই 4টে পিন কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। দুটোর ক্ষেত্রেই আমরা যদি দেখি 4টে পিনে যে কালারের ওয়্যার আমরা দেখতে পাই সেই ওয়্যার আমরা কিন্তু চেঞ্জ পাচ্ছি না। অর্থাৎ এই যে ওয়্যার, এই যে ওয়্যার আমরা দেখাচ্ছি ব্রাউন হোয়াইট, এইটা হলো অরেঞ্জ হোয়াইট, এইটা হলো অরেঞ্জ, নেক্সট হলো গ্রিন হোয়াইট, এইটা হলো গ্রিন তার, এটা হলো গ্রিন হোয়াইট, তারপরে আসছি ব্লু হোয়াইট, এইখানে আছে এটা হলো ব্লু হোয়াইট, দেখো ভালো করে দেখো ব্লু হোয়াইট, তারপর আসছে ব্লু, আর লাস্ট আসছে ব্রাউন হোয়াইটের সাথে ব্রাউন। তো এই মোট 8টা তার। তো 8টা তার আমরা কীভাবে এই 8টা তার আমরা এই পোর্টে এই RJ45 পোর্টে আমরা কীভাবে ইনস্টল করব? যদি আমি কোনো এই RJ45 পোর্টে যদি আমি 568A স্ট্যান্ডার্ড বা মডেল অনুযায়ী কাজ করি, তাহলে আমাকে ফিট করতে হবে এই মেথড অনুযায়ী। এইখানে যে নাম্বারগুলো দেওয়া আছে। পরে যদি আমি অন্য কোনো একটা RJ45 কানেক্টরে যদি 568B মডিউলে আমি করতে চাই, তখন আমাকে এই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাকে 1 নম্বর পিন 2 নম্বর পিন সাজিয়ে আমাকে ইনস্টল করতে হবে বা আমাকে ক্রিম করতে হবে। এই পিনের সঙ্গে এই তারগুলোকে সেটিং করতে হবে। তো মাঝখানে একটু বলে রাখি, পিনের সঙ্গে তারগুলোকে সেটিং করার জন্য এই ক্রিম যন্ত্রটা ব্যবহার করতে হয় এবং দুদিকের যে তার কানেক্ট হয়েছে সেটা টেস্টিং করার জন্য একটা মেশিন আছে, কেবল টেস্টার মেশিন, এই মেশিন দিয়ে টেস্ট করতে হয়। তো
মেশিনটাকে বলা হচ্ছে ল্যান্ড টেস্টিং মেশিন বা RJ45 টেস্টিং মেশিন। তো এইখান দিয়ে আমরা টেস্ট করতে পারি। আর এইবারে আমি একটা কথায় আসি, যেটা বলছিলাম, এবারে দেখা যাচ্ছে যে এখানে আমাদের পরিবর্তন হচ্ছে কোথায়, 568A এবং 568B অনুযায়ী আমাদের এখানে চেঞ্জ হচ্ছে 1 নম্বর পিনের সাথে আমাদের এখানে চলে যাচ্ছে কোথায়, 3 নম্বর পিন। দেখো এই গ্রিন হোয়াইটের সঙ্গে এই গ্রিন হোয়াইট। আচ্ছা, 2 নম্বরের পিনের সাথে আমাদের কোথায় যাচ্ছে, 2 নম্বর পিনের সাথে আমাদের যাচ্ছে কোথায়, 6, দেখো গ্রিন। 3 নম্বর পিনের সাথে অরেঞ্জ হোয়াইট, এই অরেঞ্জ হোয়াইট যাচ্ছে কোথায়, 1 নম্বর পিন। আর 6 নম্বর পিন লাস্ট পড়ে আছে, যেটা এই 6 নম্বরের সঙ্গে যাচ্ছে এখানে 2 নম্বর পিন। তাহলে আমরা বুঝতে পারলাম, ভালো করে এটা দেখলে বুঝতে পারা যাবে যে কোন তার কোথায় যাচ্ছে। এইটাই আছে আমাদের ক্রস কেবলিং এবং স্ট্রেট কেবলিংয়ের জায়গাটা। মানে আমাদের যদি দুই প্রান্তেই যদি 568A থাকে, ধরা যাক আমি একটা কেবলিং করেছি, কেবলিংটা দেখালে বুঝতে পারবে, এই কেবলিংটা হচ্ছে 568B মডেল দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে এই মডেল, মানে এর এই যে কেবলিংয়ের এই দুটো প্রান্তে, এইটা এবং এইটাতে এই স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে। যদি আমি এটা 568A মডিউলে যদি আমি কাজ করি তাহলে, বা মডেলে কাজ করি, তখন আমাকে এই দুই প্রান্তে আমাকে এই কালার কোডিং অনুযায়ী স্ট্রিপিং করতে হতো বা কেবলিং করতে হতো। এইটা হলো স্ট্রেট কেবলের, এটা হলো স্ট্রেট কেবলের জন্য। আর ক্রস কেবলের জন্য হচ্ছে কি, যদি একদিকে 568A থাকে তাহলে তার আরেক প্রান্ত হবে 568B। যদি উল্টো হয়, মানে একদিকে যদি 568B থাকে তাহলে তার বিপরীত প্রান্তে হবে 568A। এটা হলো ক্রস কেবলের মেথড। এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, এইটা ভুললে চলবে না। এটা এখন ব্যাপারটা হচ্ছে এটা কেন করা হচ্ছে। বাই দ্য ওয়ে একটা কথা বলে রাখি, যেখানে যেটা বলছিলাম, বাই দ্য ওয়ে একটা কথা বলে রাখি যে যদি আমি দুটো কম্পিউটারে যেখানে একটা কেবলের মাধ্যমে আমি লোকাল এরিয়া নেটওয়ার্ক করব, মানে আমার বাড়িতে দুটো কম্পিউটার আছে বা অফিসে দুটো কম্পিউটার আছে, দুটো কম্পিউটারের মধ্যে আমি একটা কেবল দিয়ে, ধরা যাক এই একটা কেবল দিয়ে আমি কানেক্ট করব দুটো কম্পিউটারকে, তখন আমাকে করতে হবে কি, আমাকে ক্রস কেবল দিয়ে করতে হবে। একদিকে হবে 568A, আরেকটা হবে 568B, বা দুটোর মধ্যে আমি যে কোনো একটা দিয়ে চেঞ্জ করে করতে পারি। এইভাবে করতে হবে। কারণটা পরে বলছি কেন করা হয়। নেক্সট আসছি, যদি মাঝখানে হাব বা সুইচ থাকে তখন সেখানে কিভাবে করব। হ্যাঁ, এবারে আসছি এখানে হাব বা সুইচের কথায়। মাঝখানে দুটি কম্পিউটার বা 3টি কম্পিউটার বা 10টি কম্পিউটার আছে, সেখানে আমি প্রত্যেকটি কম্পিউটারেই আমি হাব বা সুইচের মাধ্যমে যে আমি কানেকশন করছি, সেক্ষেত্রে আমি হাবের এখানে তাহলে একটা কানেক্টিং হবে এবং কম্পিউটারে আরেকটি কানেক্টর হবে। তো এইভাবে চলতে থাকবে। তো এইখানে আমি করতে পারি কি, যে 568A এইদিকেও আমি 568A করলাম, এটায় ধরো করলাম 568B, এটাও করলাম 568B,
এইরকমভাবে করাতে পারে বা এইটাতে আমি 568 দুটোতেই আমি 568B করে করতে পারি বা আমি 568A করে করতে পারি, মানে যাই হোক না কেন পিএসসি কম্পিউটার থেকে যে হাব বা সুইচে যে কানেকশনটা যে হবে ল্যান কেবলটা, সেটা কিন্তু স্ট্রেট কেবল থিওরি মেনটেন করবে, এটা মনে রাখতে হবে। এখানে ক্রস কেবল থিওরি কিন্তু মেনটেন করবে না। যদিও ক্রস কেবল দেওয়াটা চলে, ক্রস কেবল দেওয়া দিলে নেটওয়ার্কিং হবে, কিন্তু এখানে স্ট্রেট কেবলটা দেওয়াটা বেটার, এটা সবাই প্রেফার করে স্ট্রেট কেবলে কাজ করাটা। তো এটা বোঝা গেল। কিন্তু এটা কেন হয় সেটা জানতে গেলে মানে আমি দুটো কম্পিউটার বা তিনটে কম্পিউটারের সাথে যখন কানেক্ট করব, সেখানে যদি মাঝে যদি আমাদের হাব বা সুইচ দিয়ে আমাদের যদি কাজ করতে হয়, তো সেখানে কেন আমরা স্ট্রেট কেবল দিয়ে কাজ করব। আর যদি দুটো কম্পিউটারের মধ্যে যদি ডেটা কানেক্ট করা হয়, মানে ল্যান কেবল কানেকশন করা হয়, সেখানে কেন আমি ক্রস কেবল কানেকশন করব। তো সেটা জানতে গেলে আমাদের একটু জানতে হয় যে 1 আর 3 নম্বর পিন এবং 2 আর 6 নম্বর পিনটা কেন বিপরীতে যাচ্ছে, এইটাই হচ্ছে আসল কারণ। সেটাই আমি আসছি। আর এবারে আসছি সেই জায়গায় যেখানে আমরা কেন ক্রস কেবল এবং কেন স্ট্রেট কেবল আমরা ইউজ করব। ধরা যাক কেন পিসি, এখানে দেখো ভালো করে ছবিতে দেখো, ল্যান্ড পোর্ট, এটাও ল্যান্ড পোর্ট কার PC1, এটা ল্যান্ড পোর্ট PC2 এর। তো ল্যান্ড পোর্ট PC1 এর ক্ষেত্রে এবং ল্যান্ড পোর্ট PC2 এর ক্ষেত্রে তার যে ল্যান্ড পোর্টের যে কনফিগারেশন, অর্থাৎ তার যে কানেকশন কনফিগারেশনটা কিন্তু দুজনের ক্ষেত্রেই সমান আছে। অর্থাৎ এখানে 1 নম্বর পিন হচ্ছে RX প্লাস, এরও 1 নম্বর পিন RX প্লাস। এই RX কথাটার মানে হলো রিসিভিং সিগন্যাল এবং সেটা প্লাস, মানে সিগন্যাল তো প্লাস এবং মাইনাস হয়, মানে ভোল্টেজটা যেটা ডেটা যে ভোল্টেজটা যায় সেটা প্লাস এবং মাইনাসের দুটোতেই যায়। তো সেক্ষেত্রে 1 নম্বর পিনে যায় রিসিভিং প্লাস সিগন্যাল, 2 নম্বর পিনে যায় রিসিভিং মাইনাস সিগন্যাল, 3 নম্বর পিনে যায় ট্রান্সমিশন প্লাস সিগন্যাল এবং 6 নম্বর পিনে যায় ট্রান্সমিশন মাইনাস সিগন্যাল। এইবারে 4 and 5 and 7 and 8 এই চারটে মানে 2 পেয়ার বোথ এন্ডে, মানে PC1 PC2 PC3 চলতে PCN, যতগুলো পিসি হোক না কেন, সেক্ষেত্রে সবারই কিন্তু এগুলো আনইউজড অবস্থায় থাকে। এটা ইউজ হয় কোন ক্ষেত্রে সেটা আমি বলে দেবো পরের ভিডিওতে বলে দেবো। তো এইখানে একটা জিনিস ভাবার দরকার আছে, এখানে যে জায়গাটা ভাবার দরকার সেটা হচ্ছে, ধরা যাক এই একটা কম্পিউটার, তো এ রিসিভ করবে 1 নম্বর পিন দিয়ে এই কম্পিউটারটা, তো এও 2 নম্বর কম্পিউটারও তো 1 নম্বর পিন দিয়ে রিসিভ করবে। তো দুটো যদি এই পিনটা সরাসরি এইখানে হিট করে, মানে আমি রিসিভ করছি আরেকজন, আমি যে রিসিভ করছি যে জায়গা দিয়ে, আরেকজনকে তো ট্রান্সমিশন করতে হবে, সে যদি সেই জায়গাতে রিসিভ করে তাহলে ব্যাপারটা কেমন হবে, মানে বিপরীত হয়ে যাচ্ছে। তাহলে কি ট্রান্সমিশনটা হবে না, ক্র্যাশ করে যাবে। ট্রান্সমিশন এখানে প্লাস হচ্ছে, এখানে ট্রান্সমিশন প্লাস হচ্ছে, যদি দুটো সেম জায়গায় থাকে তাহলে কানেকশান নেবে না। সেই জন্য একজনকে রিসিভ করলে আরেকজনকে ট্রান্সমিশন করতে হয়, বা বিপরীত, একজনকে ট্রান্সমিশন করলে আরেকজনকে রিসিভিং করতে হয়। তো সেই জন্য আমাদের ক্রস কেবলিং করা হয়। কেন কি এই 1 নম্বর পিন যদি ট্রান্সমিশন করে তাহলে 2 নম্বর পিন সেটাকে রিসিভিং করতে হবে। আচ্ছা, 1 নম্বর পিসির যদি ট্রান্সফার মাইনাস হয়, 2 নম্বরে রিসিভিংয়ে মাইনাস করতে হবে। সরি, এটা ভুল গেল, এটা রিসিভিং মাইনাস হবে। ঠিক সেই রকম এই ল্যান্ড পোর্টের 1 নম্বর যদি RX প্লাস হয় তাহলে এর হবে TX প্লাস, এবং RX মাইনাস হলে এর হবে TX মাইনাস। যার জন্য ক্রস কেবল করা হয়। দুটো কম্পিউটারের যদি একটাই কেবল দিয়ে কানেকশন করা হয় সেক্ষেত্রে ক্রস কেবল অবশ্যই দরকার। কারণটা এই চিত্র দেখলেই বুঝতে পারা যাবে। আর যদি তার বেশি, মানে 2 বা তার বেশি, বা 10টা 100টা 50টা যতগুলো খুশি কম্পিউটারে আমরা কাজ করি,
সেখানে যখন কানেকশনটা আমরা করব, সেখানে মাঝখানে হাব বা সুইচ থাকছে, তো সেখানে কিন্তু ক্রস বা স্ট্রেট সেটা কিন্তু ম্যাটার করে না। যদি আমি স্ট্রেট কেবল দিয়ে কাজ করি তাহলেও কানেকশন হবে, যদি আমি ক্রস কেবল দিয়ে কাজ করি তাহলেও কানেকশন হবে। তবে স্ট্রেট কেবল দিয়ে কাজ করাটা বেটার, অনেক সহজ পদ্ধতি হয় এবং অনেক সহজভাবে ডেটাগুলোকে কনফিগার নেটওয়ার্কটাকে কনফিগার করা যায়। সেক্ষেত্রে কি হয়, হাব বা সুইচের যে আমাদের কন্ট্রোলার আছে, হাব বা সুইচ একটা ডিভাইস, নেটওয়ার্কিং ডিভাইস, ওর যে সার্কিট বোর্ড আছে, মাদার বোর্ড থাকে ভেতরে, সার্কিট বোর্ড থাকে, তার যে কন্ট্রোলার আছে, সেই কন্ট্রোলারে সিস্টেমটা এমনভাবে করা থাকে যাতে যেখানে আমরা স্ট্রেট বা ক্রস যাই আমরা ইউজ করি না কেন, কন্ট্রোলার অটোমেটিক্যালি কিন্তু RxTX-টাকে সেট করে নেয়। যার জন্য শুধুমাত্র এই প্রসেসটা কোথায় মেনটেন করব, শুধুমাত্র মেনটেন করব সেখানে যেখানে দুটো কম্পিউটার থাকবে এবং একটা তারের মাধ্যম দিয়ে কানেকশন হবে, সেখানে এই থিওরি ফলো করতে হবে। অর্থাৎ এটা ক্রস ওভার কেবল দিতে হবে। এটা হচ্ছে ক্রস ওভার কেবলের ডায়াগ্রাম। আর যেখানে আমরা হাব বা সুইচ দিয়ে কানেকশন করব, সেখানে কিন্তু এই থিওরি না মানলেও চলবে। আমরা চেষ্টা করব হয় এইটা অ্যাপ্লাই করার বা এইটা, অর্থাৎ আমরা চেষ্টা করব কি যে 568A অথবা 568B এই দুটোর মধ্যে যে কোনো একটাতে, একটা কালার কোডিং দিয়ে সব কটা কম্পিউটারের সাথে কানেকশন করা, এটাই আমরা করব। তো আজকে এই পর্যন্ত থাক। এরপরে ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল করাবো, প্র্যাকটিক্যালটা আমি দেখাবো কিভাবে কেবলিংটা করতে হয়। আজকে অনেকটাই সময় নিয়েছি। যাই হোক, ভালো করে দেখো, ভালো করে বোঝার চেষ্টা করো। যদি কোনো কোয়েশ্চেন থাকে, যদি কোনো কিছু প্রবলেম হয়, অবশ্যই আমাকে লিখে জানাবে সবাই। থ্যাংক ইউ। আবার আসবো পরে। তো সবাইকে বলছি ভিডিওটা লাইক এবং শেয়ার করতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। থ্যাংক ইউ।